আজকে আমরা এসেছি রমনা পার্কে, ঢাকার খুবই প্রাণকেন্দ্র বলা যায় রমনা পার্কে। কারণ এখানে এত বৃক্ষরাশি, এমনকি এত গাছ একসাথে, এটা আসলেই একটা বলা যায় যে অক্সিজেন হাউস। আমরা রমনা পার্কে অক্সিজেন হাউসে আমরা কথা বলবো রমনা পার্কে এই শীতের মধ্যে যারা এসছেন, কেন এসছেন তাদের সাথে। আমরা এখন যাচ্ছি একজন পার্ক বিলাসী মানুষের কাছে। আমরা কথা বলবো একজন পার্ক বিলাসী একজন মানুষের সাথে। একটু আগে আমরা দেখছিলাম যে উনি কাকদের খাওয়াচ্ছেন। আমরা এখন তার সাথে কথা বলবো আপনারা দর্শকদের সাথে নিয়ে। আমি ফাহাদ, আমি কাজ করি ঢাকাটাইমস24.com নামে একটা পত্রিকাতে। আপনি সৌরভ ভাই, তাই তো? আচ্ছা, আমরা একটু আগে দেখছিলাম যে আপনি কাকদের খাওয়াচ্ছেন। তো অনেক কাক আপনাকে ঘিরে ছিল, আমরা যদিও সেই ছবিটা নিতে পারিনি। তো এ সম্পর্কে যদি একটু বলেন। ভালো লাগে, আর তারা আসে কিছু দিলে, এই আর কি, এটাই। আচ্ছা, ভালো আপনি কি প্রায় আসেন? প্রায় আসলে কিছু বাদাম টাদাম কিনা খাই আর ওদেরকেও দেই। আচ্ছা, পার্ক হচ্ছে আমার কাছে প্রিয় এই কারণে যে ঢাকা শহরে অবশ্য গাছপালা অবশ্য দেখা যায় না, প্রাকৃতিক যে কারণে অনেক, ঠিক আছে, ছেলেমেয়ের চোখের বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিতে পারে। তো পার্কে আসা এই কারণেই যে বিভিন্ন ধরনের গাছপালা আছে, সবুজ শ্যামল, ঠিক আছে, ওরা ঘুরে ফিরে দেখলে আমাদের জন্য ভালো হয়। কারণ সব জায়গায় তো গাছ থাকে না, ওই জন্যই আর কি। পার্কে বিভিন্ন ধরনের খেলার সামগ্রী থাকে এবং বিভিন্ন অনেক কিছু আছে যেগুলো দেখলেও আমাদের অনেক সময় ভালো লাগে। নিথর জলরাশি দেখা পেলাম আমরা এখানে, যে জলও কিন্তু নিথর হয়, নিস্তব্ধ হয়, শান্ত থাকে, ঠিক মানুষের মতো চুপটি মেরে বসে থাকে। এখানে আমরা দেখছি এমনই একটি জলরাশি, এমন একটি জলসীমা, এমন একটি জলাশয়কে যেখানে নিমগ্ন হয়ে তারা হয়তো পাখির ডাক শুনছে। কি প্রায় পার্কে আসেন? মানে পার্কের কোন বিষয়টা আপনার বেশি ভালো লাগে? পার্কের প্রাকৃতিক দৃশ্য সবচেয়ে বেশি ভালো লাগে, যে গাছগাছালি, এটাই। আচ্ছা, তো আর পার্কে এলে আপনার কাছে কি মনে হয় যে ঢাকা শহরের মধ্যে এটাকে একটু আলাদা করে দেখার মতো কিছু? সে তো অবশ্যই, ঢাকা শহরে তো যানজট, তারপরে বায়ু দূষণ, শব্দ দূষণ, সেখান থেকে তো টোটালি আলাদা। এই পার্কে আসলে অনেক ধরনের মানুষ আসে, যারা স্বাস্থ্য সচেতন মানুষ আসেন, যারা নিয়মিত এখানে হাঁটাহাঁটি করেন। এই শীতও যাদেরকে দমিয়ে রাখতে পারে না। আমরা এমন অনেকেই দেখছি, আমাদের পাশ দিয়ে একজন ভদ্রমহিলা গেলেন। তো এরকম আপনি যদি দেখেন যে পাশের এই রাস্তাটা, এখানেও কিন্তু অনেকে নিয়মিত হাঁটছেন। এমনকি পার্ক তাদের এই জনাকীর্ণ শহরের এক নিঃশ্বাস নেওয়ার জন্য খুবই বড় একটা বাতায়ন বলা যায়, বড় একটি জানালার সাথে তুলনা করা যায় পার্ককে। এই পার্কে মানুষের খুব সুন্দর সময় কাটে। আরও দুজন মানুষের দেখা আমরা পেয়ে গেছি, যারা বসে আছেন পার্কের বেঞ্চিতে। আমরা এখন কথা বলবো তাদের সাথে, আমরা জানার চেষ্টা করব তাদের কাছ থেকেই তারা কেন পার্কে আসেন বা পার্কে এসে কি ভালো লাগে তাদের। আসলে আমার কাছে পার্কে আসতে খুব ভালো লাগে, মানে এটা বিনোদনের বিষয় আছে। আমার এই পার্কে ঢোকার পরে মনে হয় যে আমি দেশের বাড়ি চলে গেছি, এরকম মনে হয়। তাই এই কারণে আমি আসি, এরকম ভালো লাগে। আর শীতের রমনা পার্ক আসলেই একটু অন্যরকম। আমরা এতক্ষণ আপনাদেরকে নিয়ে ঘুরে বেড়ালাম রমনা পার্কে, এবং যারা পার্ক বিলাসী, পার্ক মোনা মানুষগুলো, বৃক্ষপ্রেমী মানুষগুলো, প্রকৃতিপ্রেমী মানুষগুলোর সাথে কথা বললাম। তারা বললেন তাদের মনের কথা। তাদের মনের কথাই হয়তো আমাদের অনেকেরই মনের কথা, কারণ প্রকৃতির কাছে আসলে আমরা শুদ্ধ হই, পরিশীলিত হই। আমাদের মনের যে চাহিদা বা আমাদের মননের যে চাহিদা, এটা পূরণ হয়। কিন্তু আসলে সব জায়গাতেই মানুষ দীর্ঘ সময় থাকতে আসেনি। মানুষের জীবনের মতো মানুষকে একসময় চলে যেতে হবে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, জীবনের যেমন সন্ধ্যা আছে, সময়েরও সন্ধ্যা আছে। আমাদের এই সন্ধ্যায় বাড়ি ফিরতে হবে। প্রকৃতি ঠিকই রয়ে যাবে,
ঠিক এই ফুলটির মতো। হয়তো কেউ ফেলে গিয়েছে এখানে ফুলটিকে, হয়তো কারো প্রিয় এই ফুলটি, কিন্তু ফুলকে আর সঙ্গে নেওয়ার মতো কিছু নাই। প্রকৃতিকে নিতে হবে মনের ছবিতে এঁকে নিতে হবে প্রকৃতিকে। আমরাও আজকে প্রকৃতিকে মনে ধারণ করে চলে যাচ্ছি, আবার হয়তো কোনো এক পার্কে, কোনো এক সময়, কোনো এক সন্ধ্যায় কিংবা কোনো এক বিকেলে আপনাদের সঙ্গে নিয়ে কথা হবে পথচারী মানুষগুলোর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আজ যাচ্ছি, তবে আবারও দেখা হবে।